প্রথমে একটু ভিউ করে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর আবার ভিউ করতে হবে। একবারে ভিউ করলে তখন তোমার কফির যে টেস্টটা ভালো হয়। 30 সেকেন্ডের মতো ওয়েট করবো আমরা, তারপর আবার। এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা কিন্তু ইলেকট্রিক রিচার্জেবল। এটা হচ্ছে পাওয়ার বাটন, আর এখানে হচ্ছে চার্জিং পোর্ট, টাইপ সি চার্জিং পোর্ট। ফাইনালি একদম শর্টকাটে, কোনো ঝামেলা ছাড়া যারা কফি প্রেমী আছে